আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অন পাকিস্তান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য এবং অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 5 পাখা লাইটিং ঝাড়বাতি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। 01771985840 077173311 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। অরিজিনাল ইন্ডিয়ান 5 পাখা লাইটিং ঝাড়বাতি সিলিং ফ্যান দর্শক, এবং অরিজিনাল ইন্ডিয়ান সিকে বিড়লা গ্রুপের পণ্য। দর্শক, একদম লেখা আছে সিকে বিড়লা গ্রুপ এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং মেড ইন ইন্ডিয়া খোদাই কিন্তু লেখা থাকে না, মেড ইন ইন্ডিয়া। এবং কি 5টা পাখা এবং লাইটিং 5 পাখা লাইটিং ঝাড়বাতি সিলিং ফ্যান এবং ব্র্যান্ড হল ওরিয়ান ব্র্যান্ড, ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত একটি ব্র্যান্ড। দর্শক, যারা ভালো মানের লাইটিং সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং অনেক আলো এবং দীর্ঘমেয়াদী টেকসই দেখেন এবং অনেক বাতাস দেখেন। আমি লাইটের আলো দেখাই দর্শকে, দেখেন খুবই অনেক দেখেন খুবই সুন্দর একটি ফ্যান সিলিং ফ্যান। যারা ভালো মানের লাইটিং এবং ঝাড়বাতি সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে। দেখেন খুবই সুন্দর আলো দেখেন দর্শক। আমি লাগাইছি, আপনি দুটোই একলা লাগাইছি, দুটো আর একলা লাগাইছি। আপনি যদি চান দর্শক সেক্ষেত্রে আপনারা 4টা কিন্তু 4 খালা লাগাতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও দেখতে আরও সুন্দর লাগবে সিলিং ফ্যানটা এবং খুবই আনকমন নতুনত্ব এবং ডিজাইনেবল। 2021-এর শেষ দিকে বাজারে আসছে দর্শক, একদম আনকমন। লাইটে কিন্তু দর্শক অনেক আলো, আপনার ঘরে আর লাইট জ্বালাতে হবে না, সে এই যে এটার আলো দিয়েই কিন্তু কাজ হয়ে যাবে, কিন্তু অনেক আলো কিন্তু এটাই। আর আপনার যদি চান দর্শক আপনারা শুধু ফ্যান চালাবেন, সেক্ষেত্রে আপনি লাইটটা বন্ধ করে রাখতে পারবেন। লাইটটা বন্ধ এটা দিয়ে আমরা টান দেবো, ফ্যান চলবে। যে নিচে একটা রশি আছে, এটাতে টান মারলেই ফ্যান চলবে। আর যদি চান যে আমি ফ্যান লাইট দুটো একসাথে চালাবো, সেক্ষেত্রে আপনি দুটো একসাথে চালাতে পারবেন। আবার যদি বলেন যে আমি ফ্যান চালাবো না, শুধু লাইট জ্বালাবো, সেক্ষেত্রে লাইটও চালাতে পারবেন। সব রকম সুযোগ সুবিধা আছে দর্শক। আর দর্শক, সর্বোচ্চ বড় কথা হলো এটা হলো আপনার শীতের দিনে গরম বাতাস এবং কি গরমের দিনে ঠান্ডা বাতাস দেবে দর্শক এই সিলিং ফ্যান এটাই। এবং একই ভিতরে আপনার অনেক রকম ফাংশন দিতে পাইতেছেন কিন্তু দর্শক। অরিজিনাল ইন্ডিয়ান শীতের দিনে গরম বাতাস এবং গরমের দিন ঠান্ডা বাতাস দেবে দর্শক। ফ্যানটা আপনার উল্টোর দিকে ঘুরবে, সে কারণে আপনার গরম বাতাস দেবে। যখন আপনার গরমের দিনে ভাও দিয়ে একটা সুইচ আছে দিকে, এই দিকে একটা সুইচ আছে দিকে দেওয়ার দর্শক। এই যে নিচে একটা সুইচ আছে, নিচে একটা সুইচ আছে দর্শক, এই যে নিচে সুইচটা আপনি দিয়ে দিলে উল্টা করলে আপনার গরম বাতাস দেবে। ভাও দিয়ে দেখেন তাহলে আপনার ভাও দিকে করবে, তখন আপনার ঠান্ডা বাতাস দেবে। এবং অরিজিনাল ইন্ডিয়ান 5 পাখা লাইটিং ঝাড়বাতি সিলিং ফ্যান এবং সব বিলিয়ন ব্যবহার করতে পারবেন সিলিং ফ্যানটা। এবং লাইটটাতেও দেখলাম, লাইটের বাড়িগুলো কিন্তু সম্পূর্ণ কাচের কিন্তু দেখেন, একদম কাচ, একদম আনকমন। আর লাইটটা তো আবার জ্বালাই দেখাই দর্শক, অনেক হেভি দেখেন। এই যে রশিটা দেন কত বড়, আপনি উপরে সানাই রাখলেন, নিচে বসে টান মারলেই হবে। আর সব সম্পূর্ণ মেটাল বডি দর্শক, অনেক আলো দর্শক। আর দর্শক দেন পাখাটা কিন্তু অনেক চওড়া, সে কারণে কিন্তু বাতাসের ডেলিভারিটা দর্শক বেশি, কিন্তু বাতাসটা অনেক চওড়া এবং সে কারণে বাতাসের ডেলিভারিটা বেশি। এবং পাখাটা 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না। খুবই সুন্দর এখানে সিলিং ফ্যানটা। এবং যে পাখার ডিজাইন আছে দেখেন, পাখা খুবই সুন্দর একটা আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ মেটালের দর্শক, দেখেন মেটাল, সম্পূর্ণ মেটাল, যা আপনি কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না। এবং দেখেন সম্পূর্ণ মেটালের বডি, দেখেন। এবং সর্বোচ্চ বড় কথা হলো দর্শক, দেখেন এসব ফ্যানের কিন্তু এই বডিগুলো কিন্তু ঢালাই নেই, কিন্তু মেটালে দেখেন সম্পূর্ণ মেটাল, যা আপনি কখনোই কালো হবে না, জং হবে না, মরিচা পড়বে না এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক, কোম্পানির তরফ থেকে পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছরের যে কোনো সমস্যা আপনার ফ্রি সার্ভিসিং 10 বছর। এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং 5 পাখা ঝাড়বাতি লাইটিং সিলিং ফ্যান দর্শক, খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব দর্শক। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে তুলে, একদম গ্যারান্টি সহকারে। এবং অরিজিনাল ইন্ডিয়ান একদম ইনটেক সিলভার করা বস্তা দর্শক। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত আছে, আপনার লাগলে অনলাইনে অর্ডার করতে পারেন।
দর্শক আমরা তো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে সাশ্রয় মূল্যে দর্শকের প্রাইসটা রাখবো অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান 5 পাখা জারবাতি লাইটিং সিলিং ফ্যান দর্শক, মাত্র 14,500 টাকা। দর্শক আমি ভিডিওটা দেখে যদি কেউ ঢাকার বাড়িতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ির মধ্যে ফ্ল্যাট ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 017771985840, 01773311 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন এবং নিজের নামাজ পড়ুন, অন্যজনকে নামাজ পড়তে ডাকুন। আল্লাহ হাফেজ।